Hey, hello, crocodile, hello. Hello, we are Ranganatha. Hello, we are Mysore One by one. Wait. Hello, we are come to the zoo. We will go to the battery car. Excited. मैं देखबो गाड़ी থেকে। নমস্কার বন্ধুরা, হাইওয়ে ট্রিপার্সে আপনাদের স্বাগত জানাই। গত 25শে ডিসেম্বর আমার ফ্যামিলি আর আমার বন্ধু সৌম্যদ্বীপের ফ্যামিলিকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম ব্যাঙ্গালোর থেকে মাইসোরের উদ্দেশ্যে। গন্তব্য ছিল রঙ্গানাথিট্টু বার্ড স্যাংচুরি আর মাইসোর জু। প্ল্যান অনুযায়ী আমাদের ফার্স্ট ডেস্টিনেশন ছিল রঙ্গানাথিট্টু বার্ড স্যাংচুরি। ব্যাঙ্গালোর থেকে 128 কিলোমিটার আর মাইসোর সিটি থেকে অ্যারাউন্ড 19 কিলোমিটার আগে কাবেরী নদীর পাড়ে অবস্থিত এই অভয়ারণ্য। প্রতিদিন সকাল 9টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত খোলা থাকে এই বার্ড স্যাংচুরি। এখানে কার পার্কিং চার্জ 60 টাকা, বড়দের এন্ট্রি ফি 75 টাকা আর ছোটদের 25 টাকা। যদি বোটিং করতে চান তাহলে বড়দের জন্য যথাক্রমে 75 আর ছোটদের 35 টাকা করে। এখানে ফটোগ্রাফির জন্য যদি ডিএসএলআর ব্যবহার করেন তাহলে মিনিমাম আপনাকে খরচ করতে হবে 150 টাকা, তবে মোবাইল ফটোগ্রাফির জন্য নো চার্জেস। 1600 দশকে কাবেরী নদীর ওপর একটি ছোট্ট বাঁধ থেকে এই রঙ্গানাথিট্টু গঠন হয়। 40 একর এলাকা জুড়ে বিস্তৃত এই বার্ড স্যাংচুরি নামকরণ করা হয় হিন্দু দেবতা শ্রী রঙ্গনাথা স্বামীর নামে, যিনি ভগবান শ্রী বিষ্ণুর এক অবতার। বিশ্ববিখ্যাত পক্ষীবিদ ডক্টর সালিম আলী এই এলাকা পরিদর্শনে এসে এই পরিযায়ী পাখিদের দেখেন এবং তৎকালীন মাইসোরের মহারাজাকে কনভিন্সড করেন এই এলাকাকে সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করার জন্য। 6টি ছোট দ্বীপ নিয়ে গঠিত এই স্থানটিকে 1940 সালে পাখির অভয়ারণ্য হিসেবে ঘোষণা করা হয়। শুধু সাইবেরিয়া, অস্ট্রেলিয়া, নর্থ আমেরিকা থেকে আসা পরিযায়ী পাখিদের মধ্যে অন্যতম হল শ্যাগ, লিটল এগ্রেট, লিটল কর্মোর্যান্ট, পেন্টেড স্টর্ক, পেলিকান, স্পুনবিল, হোয়াইট আইবিস প্রভৃতি। এছাড়াও নানান প্রজাতির পাখি এখানে দেখতে পাওয়া যায়। চলুন আর দেরি না করে আপনাদের দেখাই কোন কোন পরিযায়ী পাখিদের আমরা সাক্ষাৎ পেলাম। পরিযায়ী পাখি ছাড়াও একজনের স্পেশাল অ্যাপিয়ারেন্স আছে, সেটা অবশ্য সৌম্যদ্বীপ ভিডিও শুরুতেই আপনাদের জানিয়ে দিয়েছিল। হ্যাঁ, তারও দর্শন খুব কাছ থেকে পেলাম। আর এতদূর অবধি যদি ভিডিওটি আপনারা দেখে নিয়েছেন তাহলে আপনাদের অনুরোধ করব ভিডিওটি শেষ অবধি দেখতে। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। Spoonbill bird, white bird. Spoonbill white. Small white spoonbill, big white pelican. বড়টা পেলিকান।
আমাদের বোট রাইড তো কমপ্লিট। এবার দেখি আপনাদের মধ্যে থেকে কজন বলতে পারেন যে আমরা কোন কোন পরিযায়ী পাখি দেখতে পেলাম। আপনারা নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। ওয়াচ টাওয়ার, হ্যাঙ্গিং ব্রিজ, গ্লাস ব্রিজ এর পাশাপাশি সবুজে ঘেরা গালিচায় কিছুটা সময় কাটাতে মন্দ লাগে না। যাক, মিশন 1 successfully accomplished. Next mission, Mysore Zoo. Welcome to Mysore Zoo. আমি দেখবো অ্যানিমাল। ঠিক আছে, বাই। যদু রাজবংশের 23তম শাসক শ্রী চামারাজেন্দ্র ওয়াডেয়ার বাহাদুর 1892 সালে এই চিড়িয়াখানা চালু করেছিলেন। পরবর্তী সময় তার নাম অনুসারেই এই চিড়িয়াখানার নামকরণ করা হয়। মাইসোর জু মঙ্গলবার ছাড়া সপ্তাহের বাকি দিনগুলো সকাল 8:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত খোলা থাকে। উইকডেজে এন্ট্রি ফি ফর অ্যাডাল্ট ইজ 50 আর ফর কিডস ইটস 20। উইকেন্ড বা পাবলিক হলিডেজে টিকিট প্রাইস যথাক্রমে 60 ফর অ্যাডাল্টস অ্যান্ড 30 ফর কিডস। ব্যাটারি অপারেটেড গাড়ির ব্যবস্থা আছে জুয়ের ভেতরে, যার চার্জেস 100 ফর অ্যাডাল্টস, 80 ফর সিনিয়র সিটিজেন্স অ্যান্ড 80 ফর চিলড্রেন্স এজ বিটুইন 5 to 12। একশো 30 বছরের পুরনো এই জুয়ের বৈশিষ্ট্য হল বিশ্বজুড়ে প্রাণীদের দত্তক এবং তাদের লালন পালন করা। প্রাণীদের সংরক্ষণ ও সুরক্ষার কথা মাথায় রেখে অনেক বিপন্ন প্রজাতি এখানে আনা হয়। অনেক বিদেশি প্রাণীকেই ন্যাচারাল পরিবেশে এই জুতে এনে রাখা হয়েছে, যাতে তাদের সুরক্ষা সম্পর্কে অ্যাওয়ারনেস তৈরি করা যায় এবং তাদের সম্পর্কে একটি এডুকেটিভ এক্সপিরিয়েন্স গড়ে তোলা যায়।
ভূগোল আর চিকুর সাথে আমাদেরও দারুণ কাটলো সারাটা দিন। আশা করি আপনাদেরও এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন অন্যদের সাথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা সরাসরি পেয়ে যান। এই ভিডিওটি এখানেই শেষ করব। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, ভালো রাখবেন।